বন্ধুরা, তোমরা যখন নতুন বাজরিগার পাখি বাড়িতে পোষো তখন পাখি তোমাদের যখন ডিম দেওয়ার সময় হয় তখন তোমরা অনেকেই প্রশ্ন করো যে পাখি হাঁড়িতে কি দিতে লাগে। তো আজকে সেটা নিয়ে ভিডিওতে কথা বলবো। তো দেখো, বাজরিগার পাখি যখন ডিম দেবে তখন কিন্তু পাখির হাঁড়িতে কোনো কিছু দিতে লাগে না। পাখিরা নিজেদের পালক দিয়ে নিজেরা যে পটি করে ওইগুলো দিয়েই কিন্তু তারা বাসার মতো তৈরি করে থাকে। তবুও কাঠের গুঁড়ো যদি দিতে পারো তাহলে খুব ভালো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কোনো কিছু দেওয়ার দরকার পড়ে না, কারণ বাজরিগার পাখি নিজেরাই বাসার মতো তৈরি করে ডিম দেয়।